এটা ইন্ডিয়া থেকে ট্রাক নামে না, এক্সপোর্ট ইম্পোর্টের 0 পয়েন্ট এটাই। এগুলো সেই চুনা পাথর, এই পাথরগুলো দিয়ে আমরা সিমেন্ট তৈরি করে থাকি। আর যে কয়লাগুলো দিয়ে আমরা ইট পোড়ানোতে ইউজ করে থাকি সচরাচর। এইদিকে দেখেন 0 পয়েন্ট, ওইদিকে 0 পয়েন্ট। এই যে এটাই 0 পয়েন্ট। ইন্ডিয়া থেকে সকল ট্রাক গুলো এখানে এসে ইম্পোর্ট এক্সপোর্ট করা হয় আর কি।